আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ তানভীর আহমেদ, গ্রাজুয়েট ন্যাচারাল মেডিসিন অ্যান্ড সার্জারি। বরাবরের মতোই আজকে স্বাস্থ্য আলোচনা। আপনারা যারা কানের মধ্যে শো শো শব্দ শোনেন, এই কানের মধ্যে শো শো শব্দ শোনা, এটাকে মেডিকেলের ভাষায় টিনিটাস বোঝায়। টিনিটাস বিভিন্ন কারণে বিভিন্নভাবে এক্সপ্লেইন করা হয়েছে, তবে আজকে আমি একটু ইউনিক একটি ধারণা আপনাদের দিব এর পিছনের কারণ কি। খুবই সহজ, মেটাফিজিক্স অথবা টেম্পারমেন্টোলজি অথবা ইউনানি মেডিসিন এটাকে এক্সপ্লেইন করতে গিয়ে বলেছেন এটার মূল কারণ হচ্ছে গ্যাসিয়াস সাবস্টেন্স। এখন কথা হচ্ছে এই সমস্যার সমাধানে আমরা কি করি বা আমাদের করণীয় কি। এই সমস্যার সমাধানে বিভিন্ন অবস্থা ভেদে বিভিন্ন রকমের ঔষধ অথবা মেডিসিন দেওয়া হয়, অথবা বিভিন্ন রকমের থেরাপি সাজেশন করা হয়। তবে কমনলি একটি সলিউশন হচ্ছে জিঙ্গো বিলোবা। এই সমস্যার সমাধানে জিঙ্গো বিলোবা সেবন করতে পারেন। জিঙ্গো বিলোবা টিনিটাসে খুবই ফলপ্রসূ। সুতরাং সুস্থ থাকতে ন্যাচারাল মেডিসিন গ্রহণ করুন। যথাসম্ভব রাসায়নিক সিনথেটিক কেমিক্যাল নির্ভর ওষুধ পরিহার করুন।